উঠতে হবে। তো এই হচ্ছে নেতারহাটের পাইন ফরেস্ট। ওয়াও, আমরা এখন আছি নেতারহাটের একটি সাইট সিন পাইন ফরেস্টে। যে উঁচু উঁচু সব পাইন গাছ। আমার মা বাবা যাচ্ছে। মাঝে মাঝে এখানে কুয়াশা চলে আসে শীতকালে। ফটো সেশনের জন্য এটা একটা দারুণ জায়গা। এরকম আমরা লেপচা জগতে পেয়েছি, এরকম আমরা কোদাইকানালে পেয়েছিলাম, এখন ঝাড়খণ্ডের নেতারহাটেও রয়েছে এরকম পাইন ফরেস্ট। পাইন ফরেস্ট একটু স্লিপারি হয়, তাই দেখে আসবো। নেতারহাটের সাইট সিনের ভিডিও লিংক এই ভিডিওর নিচে দেওয়া রইল। যদি আপনারা নেতারহাটের সাইট সিন দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখতে পারেন। থ্যাংক ইউ।